আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকের থাকছে ডিম ভুনা রেসিপি। আমরা সাধারণত ডিম সিদ্ধ করে ভুনা করি। আজকে আমি ডিম ভেজে ভুনা করে দেখাবো। আর এই সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করে আপনাদের দেখাবো। আমার রেসিপিগুলো ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে এই রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক এই ডিম ভুনা রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগে। আমি চুলায় আগে থেকেই তেল গরম করতে রেখে দিয়েছিলাম আর এখানে একটা ডিম ভেজে নিচ্ছি। এভাবে করে ডিম ভেঙে ভেজে নিচ্ছি। আমি ডিমটা প্রথমেই এভাবে করে ভেজে নিয়েছি। আমি ডিমটা বেশি কড়া করে ভাজবো না, হালকা জাস্ট এপাশ ওপাশ করে ভেজে নেব। দেখুন এভাবে ভেজে নিলাম। আমি আরো একটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে করে সবগুলা ডিম ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে নারিকেল বাটা, 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা, 2-3 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। আর এইখানে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণে লবণ, 1.5 চামচ পরিমাণে মরিচের গুঁড়া। আমি এইখানে হলুদ ইউজ করব না। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরার গুঁড়া। এখন আমি সবগুলো মশলা এভাবে করে তেলের সাথে মিশিয়ে 2-3 মিনিট ধরে কষিয়ে নেব। দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব 2টা টমেটো পেস্ট করে রাখছি। টমেটোর পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। এক দুই মিনিট ধরে মশলাটা এভাবে কষিয়ে এখানে আমি অ্যাড করে দেব টক দই। আর এখানে অ্যাড করে দিলাম 1.5 চামচ পরিমাণে চিনি। চিনিটা অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি টক দইটা অ্যাড করে দিচ্ছি। 2-3 টেবিল চামচ পরিমাণে টক দই ফেটিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে অল্প পরিমাণে ঝোলের পানি দিয়ে এখন আমি ডিমগুলা এর ভিতরে দিয়ে দিচ্ছি। ডিমগুলা সব এখানে দিয়ে দিয়ে এভাবে করে 4-5 মিনিট ধরে একটু জাল করে তেলটা উপরে মশলা থেকে তেলটা উপরে উঠে এলে চুলাটা অফ করে দিয়ে আমি নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন প্রায় রেডি হয়ে গেছে ডিম ভুনা এই রেসিপিটা। এভাবে করে একদিন ডিম ভুনা করে খেয়ে দেখুন কেমন হয়। আমি এখন চুলাটা অফ করে দিয়ে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সহজেই এই ডিম ভুনা রেসিপিটা তৈরি হয়ে গেল। আর এই ডিম ভুনাটা খেতে অসম্ভব মজার। এভাবে করে একদিন বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে তা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।